হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি নিউট্রিশনিস্ট শ্রেয়া আমার ব্লগে স্বাগত জানাই। সারা শরীরে ব্যথা, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, নাকবন্ধ আপনাকে কষ্ট দিতে পারে এবং প্রচণ্ডভাবে উইক করে দিতে পারে। যদিও শুধুমাত্র ঘরোয়া প্রতিকার নিরাময় করতে পারে না সর্দি বা ফ্লু হলে, তবে তারা শরীরে ব্যথা, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, নাকবন্ধ ইত্যাদি সিমটমসগুলো থেকে আপনাকে রিলিফ দিতে সাহায্য করতে পারে। চলুন তাহলে দেখে নিই অভ্যর্থ ঘরোয়া উপায়গুলি। 1. হলুদ এবং গোলমরিচ দুধ। হলুদ দুধ একদমই অসম্পূর্ণ গোলমরিচ ছাড়া। দুধে হলুদ এবং গোলমরিচ দুটি একসাথে মিলিত হলে সেটি অনেক উপকারী আপনার শরীরের জন্য। গোলমরিচ হলুদ থেকে কারকিউমিন শোষণ করতে সাহায্য করে। এই দুধের রেসিপি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে এবং সর্দি কাশি উপসর্গ থেকে আপনাকে রিলিফ দিতেও সক্ষম। 1 গ্লাস গরম দুধে 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চিমটি গোলমরিচ গুঁড়ো মিশিয়ে রাতে ঘুমানোর আগে পান করুন। 2. আদা তুলসী চা। একটা সসপ্যানে জল, গ্রেট করা আদা আর 4-5টা তুলসী পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিন 5 থেকে 10 মিনিট। তারপর সেটি ছেঁকে পান করুন। আপনি চাইলে হাফ চা চামচ মধু মিশিয়েও পান করতে পারেন। এই তুলসী আদা চা আপনাকে জ্বর, কাশি, সর্দি, গলা ব্যথা, মাথা ব্যথা থেকে রিলিফ পেতেও সাহায্য করতে পারে। 3. ঘি, রসুন আর কালো জিরে মিক্স। 3 থেকে 4টে কোয়া রসুন, হাফ চা চামচ কালো জিরে ঘিতে দিয়ে একটু ভেজে নিন। তারপর ফ্লেমটা অফ করে কিছুক্ষণ একটু রেখে দিন। তারপর সেটি গরম ভাতের সাথে খেতে পারেন কিংবা এমনিও খেতে পারেন। 4. তালমিছরি ঘি আর গোলমরিচ মিক্স। কাশি, সর্দির উপসর্গ থাকলে গোলমরিচের গুঁড়ো, তালমিছরির গুঁড়ো ও ঘি মিশিয়ে পেস্ট তৈরি করে প্রতিদিন খান। এছাড়া উষ্ণ গরম জল কিংবা দুধে তালমিছরি ও গোলমরিচ গুঁড়ো মিশিয়ে খেলেও অনেক উপকারী। 5. লবঙ্গ ও তেজপাতা দিয়ে চা। একটা সসপ্যানে 3-4টে লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিন। সেটা ছেঁকে তারপর পান করুন হালকা গরম থাকতে থাকতে। দিনে 2 বার এটি পান করুন। স্বাদের জন্য আপনি চাইলে এই চায়ে হাফ চা চামচ মধু মিশিয়েও পান করতে পারেন, তবে এই স্টেপটা অপশনাল। লবঙ্গে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিসেপটিক প্রপার্টিজ রয়েছে, তাই এটি গলা ব্যথা এবং সর্দি কাশি থেকে রিলিফ দিতে আপনাকে সাহায্য করতে পারে। আর তেজপাতা ফুসফুসে শ্লেষ্মা পরিষ্কার করতে সাহায্য করে এবং গলা ব্যথা, সর্দি কাশির থেকেও আপনাকে রিলিফ দেয়। 6. লবঙ্গ, দালচিনি আর মধু মিক্স। একটা শুকনো তাওয়াতে 3 থেকে 4টে লবঙ্গ, দালচিনি অর্থাৎ দারুচিনি একটু সেঁকে নিন। সেটা এবার গুঁড়ো করে নিন মোটর পেসেলের সাহায্যে। সেটাতে এবার 1 চামচ মধু মিশিয়ে এই পেস্টটা খান। এই মিক্সচারটা আপনি দিনে 2 বার খান জ্বর, সর্দি, গলা ব্যথা থেকে রিলিফ পেতে। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আর আগামী ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল বাটনটা ক্লিক করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংক ইউ, টাটা।